সাবধান সাবধান সাবধান। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন। সো গাইস, যাদের টিকটক অ্যাকাউন্ট বিজনেস অ্যাকাউন্ট করা আছে তারাই এখনই আপনাদের টিকটক অ্যাকাউন্টটা পার্সোনাল অ্যাকাউন্ট করে ফেলুন। সো কেন আপনারা পার্সোনাল করবেন, বিজনেস অ্যাকাউন্ট থাকলে কি সমস্যা হচ্ছে, কত বড় আপনাদের ক্ষতি হতে পারে, সবকিছু নিয়ে বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। আপনি যদি এটা সম্পর্কে জানতে চান তাহলে রিকোয়েস্ট করবো ওয়াচ দিস ফুল ভিডিও। সো লেটস গেট স্টার্টেড। সো গাইস, ইউটিউব অ্যাপসটি ওপেন করলাম, তারপর সাবস্ক্রাইবটা ট্রান্স করে দিলাম। রিসেন্টলি আমি একটা ভিডিও আপলোড করছি টিকটক নিয়ে, যেটার টাইটেল ছিল টিকটক ফেভারিট সাউন্ড নট সুইন। এটা লিখে যদি আমি সার্চ করি ফার্স্ট একটা ভিডিও শো করে, যেটা হচ্ছে কি আমার ভিডিও। সো এখন কথা হচ্ছে এই ভিডিওর ভিউজের দিকে তাকালে দেখেন 34,000 প্লাস ভিউজ, আর এখানে 3,000 প্লাস লাইক, আর এখানে দেখেন গাইস 1.2K মানে 1200 কমেন্ট। গাইস ইজ দ্য মোস্ট ইম্পর্টেন্ট ভিডিও গাইস। আপনি ভিডিওর কমেন্টের দিকে তাকালে অবাক হয়ে যাবেন যে এত কমেন্ট কেন করছে মানুষ, এত কমেন্ট কিভাবে করছে, মানে কি লিখছে তারা কমেন্টে। ভিডিওর কমেন্টের দিকে তাকালে দেখতে পারবেন ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ, যেটার টাইটেল ছিল টিকটক ফেভারিট সাউন্ড নট সুইন। আপনি ইউটিউবে এসে সার্চ করে দেখতে পারেন ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ। হ্যাঁ, সো আসুন আমরা মূল টপিকে চলে যাই। এখন আমাদের টপিকটা হচ্ছে কি, আমরা কেন পার্সোনাল অ্যাকাউন্ট করে ফেলবো এবং বিজনেস অ্যাকাউন্ট কেন বন্ধ করে ফেলবো। আমি আপনাদেরকে একটা বিষয় দেখাই। আমি যদি ফেভারিট সাউন্ড বা ফেভারিটের দিকে তাকালে, এই যে দেখেন এখানে ফেভারিট সাউন্ড আসলে আমার এখানে 12টা ফেভারিট সাউন্ড রয়েছে, মানে আমার এখানে কিছু ফেভারিট সাউন্ড আমরা ফেভারিট গান রাখছি আর কি, ফেভারিট সাউন্ড রাখছি। সো এখন আমি আপনাদেরকে এটা কেন দেখাচ্ছি, এটার সাথে বিজনেস অ্যাকাউন্টের কি সম্পর্ক। সো এটাই সম্পর্ক আমি আপনাদেরকে দেখাচ্ছি। ফার্স্ট অফ অল আমি প্লাস এখন একটা টাচ করে দিয়েছি, দেন আপলোডে চলে গিয়েছি। এখানে একটা এক্সাম্পল আমি কি করব, ফটো আপলোড করে আপনাদেরকে দেখাবো। তারপরে এখানে দেখেন অ্যাড সাউন্ড একটা টাচ করে দেবো। অ্যাড সাউন্ডে টাচ করে দেওয়ার পরে আমাদের তো অলরেডি ফেভারিট সাউন্ড আছে। তারপর দেখেন এখানে ফেভারিট সাউন্ডে ক্লিক করে দিয়েছি, কোনো রকম কোনো ফেভারিট সাউন্ড শো করতেছে না। তো এখন এগুলা কেন শো করতেছে না, মূলত কেন আপনাদেরকে বিজনেস অ্যাকাউন্ট বন্ধ করতে বলতেছি, সবকিছু আমি আপনাদেরকে ইতিমধ্যে বুঝিয়ে দিচ্ছি। এটাও কিভাবে ঠিক করবেন সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। হ্যাঁ, সো আসুন আমরা বিজনেস অ্যাকাউন্ট বন্ধ করে ফেলি। সো গাইস, বিজনেস অ্যাকাউন্ট বন্ধ করার জন্য প্রথম আমাদের যে কাজটি করতে হবে, 3 লাইনেরটা টাচ করে দিতে হবে। কেন আপনারা বন্ধ করতেছেন, কেন আপনাদের বন্ধ করতে হচ্ছে ইমার্জেন্সি, সেটাও বলে দিব আপনাদেরকে। তারপর আপনারা অ্যাকাউন্ট একটা টাচ করে দিবেন। তারপর আপনাদের যেটা করতে হবে, এখানে দেখেন সুইটস টু পার্সোনাল অ্যাকাউন্ট নামে একটা 4 নাম্বার অপশন একটা লেখা আছে, এটাতে ক্লিক করে দেবেন। তারপর সুইটস এনিওয়ে এটাতে টাচ করে দিয়ে আপনারা কি করবেন, আপনাদের অ্যাকাউন্টটা পার্সোনাল করে ফেলবেন। এখন বিজনেস অ্যাকাউন্ট থেকে পার্সোনাল অ্যাকাউন্টে ট্রান্সফার হয়ে গেছে। তো এখন আপনাদেরকে এই যে বিজনেস অ্যাকাউন্ট, এটা কেন আপনাদেরকে পার্সোনাল করে ফেলতে বলতেছি ইমার্জেন্সিতে, সাবধান কেন বলতেছি সেটা আমি আপনাদেরকে বলতেছি গাইস। সো ফার্স্ট অফ অল কিছু বিষয় আমি আপনাদেরকে এক্সপ্লেন করি। সেটা হচ্ছে কি, বিজনেস অ্যাকাউন্ট শুধুমাত্র তাদের জন্য প্রযোজ্য, মানে যারা এক্স্যাক্টলি প্রোডাক্ট বা বিভিন্ন ব্র্যান্ড প্রমোশন করে তাদের ভয়েস দিয়ে, তাদের জন্য মূলত বিজনেস অ্যাকাউন্ট প্রয়োজন, যারা ব্যবসা করে এক্স্যাক্টলি টিকটকের মাধ্যমে। আর যারা আদার্স সং দিয়ে মানে বিভিন্ন গান দিয়ে যারা শুধুমাত্র রিমিক্সিং করে, তাদের পার্সোনাল অ্যাকাউন্টই বেটার। সো মূলত তাদের জন্য বিজনেস অ্যাকাউন্ট যারা বিজনেস করে। সো এখন আপনাদেরকে কি বিষয় বোঝাতে যাচ্ছি, বিজনেস অ্যাকাউন্টটা বন্ধ করে দিয়ে আপনাদের ভিডিও কি ভাইরাল হবে বিজনেস অ্যাকাউন্ট বন্ধ করে ফেললে। সো গাইস, আপনারা সবাই তো এখানে ফেভারিট সাউন্ড রাখেন, তাই না? তো আমি আপনাদেরকে কেন বিজনেস অ্যাকাউন্ট বন্ধ করতে বলতেছি সেটা এখন আমি আপনাদেরকে দেখাই। ফার্স্ট অফ অল প্লাস এখন একটা টাচ করে দিয়েছি, তারপর দেখেন একটা ভিডিও আপলোড হয়ে চলে যাচ্ছি। এখনই অবাক হয়ে যাবেন আসলে কেন আমি বন্ধ করতে বলছি। হ্যাঁ, তারপর যদি আমি সাউন্ড অপশনে টাচ করি, মানে একটা সাউন্ড দিতে, এখানে এই যে দেখেন আমার ফেভারিট সাউন্ডগুলো এখানে শো করছে, এর আগে কিন্তু শো করে নাই। তো কেন শো করতেছে, মূলত আমরা যেহেতু বিজনেস অ্যাকাউন্ট বন্ধ করে ফেলছি এই জন্য মূলত আমাদের সাউন্ডগুলো শো করতেছে। হ্যাঁ, সো মূলত আপনাদেরকে এই জন্য আপনাদের বিজনেস অ্যাকাউন্টটা বন্ধ করতে বলতেছি বা বলছি। মূলত আপনারা যখন বিজনেস অ্যাকাউন্ট করে ফেলবেন, আপনাদের সেভ করা কোনো সাউন্ড ওখানে শো করবে না, আপনি কোনো গান কোনো ভিডিওতে ইউজ করতে পারবেন না। বিষয়টা অনেক দুঃখজনক। অনেকেই খুবই ইম্পর্টেন্ট সাউন্ড কালেক্ট করে রাখে আর তারা ওগুলো ভিডিওতে ইউজ করতে পারে না, যার কারণে আমি আপনাদেরকে এই জন্য বললাম বিজনেস অ্যাকাউন্ট বন্ধ করতে। আপনি যদি বিজনেস অ্যাকাউন্ট করে রাখেন তাহলে আপনার কোনো সাউন্ড আপনি ইউজ করতে পারবেন না, আর আপনি যদি পার্সোনাল অ্যাকাউন্টে ইউজ করেন তাহলে আপনার সাউন্ড প্রত্যেকটা ইউজ করতে পারবেন। এটা হচ্ছে মূলত ফ্যাক্ট। সো আর আপনাদের জন্য বিজনেস অ্যাকাউন্ট কোনো প্রয়োজন নেই। বিজনেস অ্যাকাউন্ট করলে ভাইরাল হবে আর পার্সোনাল অ্যাকাউন্টে ভাইরাল হবে না, এরকম কোনো বিষয় নেই। বিজনেস অ্যাকাউন্ট তারাই ইউজ করে যারা মূলত বিজনেস করে টিকটকের মাধ্যমে। এখানে বিজনেসের একটা অপশন অলরেডি দেওয়া আছে। সো মূলত এই জন্য আমি আপনাদেরকে বিজনেস অ্যাকাউন্টটা ইমার্জেন্সিতে বন্ধ করতে বললাম। অনেকে হয়তো এই প্রবলেমে ভুগতেছেন অনেকদিন ধরে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কেমন লাগছে, এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য। আর পাশে থেকে এখানে ক্লিক করে সিলেক্ট করে রাখবেন নেক্সট ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। গাইস, টুডে ভিডিও ইজ মোস্ট ইম্পর্টেন্ট ফর এভরিওয়ান। আসলে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর উপকার হয়েছে কিনা। আর রিসেন্টলি যে ভিডিওটা আমি আপনাদেরকে দেখাইছি সেটা আপনারা ইউটিউবে গিয়ে দেখতে পারেন। ইজ দ্য মোস্ট ইম্পর্টেন্ট ভিডিও। ওই ভিডিওটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, অনেকের জন্য কমেন্টগুলো পড়লেই বুঝতে পারবেন আসলে ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ ছিল। সো গাইস, এর মধ্যে আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট কোন একটা ভিডিওতে। থ্যাংক ইউ সো মাচ। আসসালামু আলাইকুম।